Hey, yo, my boy, what's up? Hey, yo, listen, bro, listen. এই ডিস্টার্ব করিস না তো এখান থেকে Yo, I love you, bro. কানে খুব গন্ধ হয়ে গেছে, bro. কানটা পরিষ্কার কর। এই নিজের চরকায় তেল দে। কি? What the hell are you talking about, bro? তুই কিন্তু হেভি ডিস্টার্ব করছিস, ভেজে খেয়ে নেবো কিন্তু তোকে আমি। It can't be possible, bro. এখানেও খুব গন্ধ, bro. সরে যা আমার চোখের সামনে থেকে, bro. এই তুই সরে যা। I don't like all this disturbance. Oh, wow. Yeah, English, bro. English. Yes, you piece of... Calm down, bro. Calm down. I love you, এই bro. যা। বাঁচাও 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 আমাকে। কে বাঁচাবে? আমি খেয়ে নেবো তোকে। পরে আমি কিছু করে দিই, আমাকে কিন্তু কিছু বলতে আসবি না বলে দিলাম। তাই নাকি? কি করবি তুই? ও অনেক কিছু করে নেবো আমি, অনেক কিছু। হ্যাঁ বাল ছিঁড়ে তাল পাকাবি তুই। এ বাবা কিস্তি দিচ্ছে, কি বাজে বিড়াল। বাজে বলেই তো তোর বিচি দুটো নিয়ে ডুগডুগি বাজাবো। বলে ডুগডুগি বাজাবে নাকি? আচ্ছা যাই হোক, শোনো, ওই যে উপরে লিঙ্কটা দেওয়া আছে, গিয়ে তাড়াতাড়ি দেখে এসো। আকাশের নতুন রোস্ট ভিডিও চলে এসছে। আর ভিডিওটা যদি তুমি ইউটিউবে দেখো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তাড়াতাড়ি গিয়ে দেখে এসো।